Assalamu alaikum. Hi, my lovely viewers. Welcome to Jaren's Family Kitchen. আজ আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, শাহি চিকেন রোস্ট। এই রেসিপিটি বিভিন্নজন বিভিন্নভাবে তৈরি করে। আমি তৈরি করেছি আমার প্রসেসে। যদি ভালো লাগে রেসিপিটি, আপনারা সবাই সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং আপনি সবসময় আমার পাশে থাকবেন। বেল আইকনটি টিপ দিয়ে নতুন কোনো রেসিপি আসলে যেন আপনারা দেখতে পান। এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। এর জন্য আমি প্রথমে একটি পেস্ট তৈরি করে নিব। কাজু বাদাম এবং পেস্তা বাদাম নিয়েছি 1 কাপ, আর একটি গুঁড়ো মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য তেজপাতা 1টি, 2টা দারুচিনি, 12টি সবুজ এলাচ, 2টি বড় এলাচ, 5-6টি লবঙ্গ, 2টা স্টার অ্যানিস, 1 চামচ জয়ত্রীর গুঁড়া। এটা মিলিয়ে গুঁড়া তৈরি করে নিতে হবে। আমি চিকেন নিয়েছি লেগ ও থাই সহ 9টি পিস। এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে এবং ছুরি দিয়ে মাঝে মাঝে একটু কেটে নিতে হবে। আপনারা বাংলাদেশে যারা আছেন তারা দেশি মুরগিও নিতে পারেন 4টা পিস করে, কিন্তু আমার এখানে নেই, সেজন্য আমি ফার্মের মুরগি ইউজ করেছি। এগুলা লবণ দিয়ে এখন মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি এটা ভেজে নিব। আপনার ইচ্ছা করলে এটার মধ্যে রং ইউজ করতে পারেন। আমি জাস্ট রং ইউজ করি না, আমার কাছে রং ছাড়ে ভালো লাগে। জাস্ট আমি এইভাবে ভেজে নিই শুধু লবণ দিয়ে। এখন আমি বাজাতে চলে আসছি। এর জন্য একটি প্যান বসিয়ে আমি তেল ঢেলে দিলাম 2 কাপ। একটু বেশি করে নিয়েছি, কারণ এই তেল দিয়ে আমাকে ভেজে নিতে হবে, মূল রান্নাটা করব আর কি। এই তেলটা হয়ে আসলে আমি একটা করে চিকেন এর মধ্যে দিয়ে দিব। চিকেন দিয়ে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি সবগুলো তুলে নেব। তুলে এক পাশে রেখে দেব। এখন আমি জাস্ট ওই চিকেনগুলো 1 কাপ টক দই দিয়ে মেখে নেব। মেখে এটা ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি এখন মূল রান্নায় আবার চলে আসব। আমাকে সেই রোস্টের মশলাটা তৈরি করে নিতে হবে। আমি যেই প্যানে চিকেনগুলো ভেজেছি সেই তেলের মধ্যেই আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। দেওয়ার পরে 2টা দারচিনি, 4টা সবুজ এলাচ, 4টা লবঙ্গ আর 1টা তেজপাতা দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নিব। যখন ভাজার পর সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসবে, তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ 2 কাপ। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। একটু বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুনের গন্ধটা যেন না থাকে। এখন আমি 10টি কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। তারপর সেই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সেই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এটা 1 কাপ পানির মধ্যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আবার সেই আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলাটার গন্ধটা যেন না থাকে।
আমি এখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিবেন। আমি একটু কম লবণ খাই, সেজন্য একটু কমই দিলাম। এখন আমি সেই কাজু বাদাম ও পেস্তা বাদামের পেস্টটা করেছিলাম যে, সেটা আমি আবার ঢেলে দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে, কারণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাদামের পেস্ট সবসময় নিচে লেগে যায়, সেজন্য নাড়ার মধ্যে রাখতে হবে, অনবরত নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আমি এখন সেই টক দই মাখানো চিকেনগুলা এর মধ্যে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে যে সেই টক দই, বাকি অংশটুকু যে ছিল নিচে পড়ে থাকা টক দইটুকু, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি সেই একটা একটা করে চিকেন মশলার সাথে ভালো করে তুলে মেখে নিতে হবে, মশলার সাথে যেন সুন্দরভাবে মিশে যায়। ভালো করে মশলাগুলো মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 মিনিটের মতো। তারপর ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করতে হবে। এটা জাস্ট ঢাকনা তুলে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এভাবে আমি 5 মিনিটের মতো করব। 5 মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে আমি একটু 1.5 কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাও সেই পুরো চিকেন মশলা এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব, নাড়াচাড়া করে, যাতে চিকেনটা একটু শক্ত থাকলে যেন সিদ্ধ হয়ে যায়, এজন্য। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঢাকনা 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার এসে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ বেরেস্তা, 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে এটা আবার নেড়ে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 4 মিনিটের মতো। 4 মিনিট পর আমার হয়ে গেল চিকেন রোস্ট। জাস্ট হোয়াট এ কালার, ন্যাচারাল কালার, আই লাইক দিস কালার। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হলো। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।